আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রিপল এক্সপেরিমেন্ট আপনাদের স্বাগতম। এটা হলো 7000 DD অপারেশন প্যানেলের কভারটা আর হলো সার্কিট। এই সার্কিটে একটা সমস্যা খুব বেশি দেখা যায়, সেটা হলো 1, তারপরে এখানে একটা পয়েন্ট 0.0.0 এই লেখাটা মাঝে মাঝে সুইচ দিলে এই লেখাটা ওঠে, আর মাঝে মাঝে কিছুক্ষণ পর পর ওঠে। যে আসলে সমস্যাটা কি? আসলে সমস্যা খোলার জন্য আমি কভারটা খুলছি। এই দেখছেন এই সুইচটা, আমার নখের কাছে যে সুইচ, এই যে সুইচটা, এটা কেন মনে হয় আমি জানি না, তবে এইটার এই পুরো অপারেশনাল প্ল্যানের মধ্যে আমি সবচেয়ে বেশি যে সমস্যাটা দেখছি এই সুইচটাতে। ওর মধ্যে কী আছে জানি না, সবাই খালি এটার উপরে এমন চাপতে থাকে যে আসলে ওর জীবন যৌবন সব বের করে ফেলে। আসলে যখন সমস্যা হয় তখন যদি আমাকে বলে বা আমার কাছে নিয়ে আসা বা মেকানিক ইনফর্ম করে অপারেটররা, তাহলে কিন্তু আমি এটা ঠিক করে দিই। ওরা কী করে, এমন অবস্থা করে যে এটা তো নষ্ট করে এটা নিচে যে সার্কিট আছে, সার্কিট ডায়াগ্রাম সব উঠে ফেলে, তারপর আমাকে বাদ দিতে হয়। তো এটা আসলে খুব ক্রিটিক্যাল সমস্যা, না ক্রিটিক্যাল সমস্যা, টেকনিক্যালি ক্রিটিক্যাল সমস্যা, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং। তো এটা কেন প্রেস করা হয় বেশি তাও আমি জানি না, অন্যগুলো কিন্তু এরকম প্রেস করা হয় নাই বা চাপা হয় নাই, নতুন মতো দেখা দিতেছে। ঠিক আছে, এইটা একটু স্পট আছে, বাকিগুলো সব নতুন। তো এটা অত বেশি প্রয়োজন। ফার্স্ট ব্যাগের সিজে সুইচ, এই যে ফার্স্ট ব্যাগের জিবি দেখছেন, ভিতরে কিন্তু ডায়াগ্রাম, মানে কভারের যে ইয়াটা দেখছেন কাটা কিন্তু যাও। তো আসলে এই সুইচটা যদি শর্ট থাকে বা দুর্বল হয়ে যায় বা প্রেস হয়ে থাকে, তাহলে আপনার 1.0.0 আসে। ঠিক আছে, তো আসলে যারা মেকানিক আছেন তারা অনেক সময় ঘাবড়ে যান, কিরে সুইচ দিলে এটা সেখানে, এটা কোনো ইটন না, এটা কোনো কিছু না। আসলে আপনি সুইচ চাপ দেন, মেশিন অন করে, তাহলে 1.0.0 এরকম প্রোগ্রাম একটা আসে, কিছু একটা প্রোগ্রাম আসে, যার কারণে দেখা যায় যে এটা যখন প্রেস হয়ে থাকে তখন আপনি প্রোগ্রামে ঢোকেন নেই, আপনি নর্মাল সুইচ অন করছেন, মেশিন চালাবেন, তো এই প্রোগ্রামটা চলে আসে, তখন আপনি বুঝেন না। তো ভয় পাওয়ার কিছু নাই, আসলে এই সুইচের সমস্যা। তো আপনারা এই সমস্যা হলে এই সুইচে একটু ভালো করে চাপ দিয়ে দেখবেন, না হলে যারা ইলেকট্রনিক্সের কাজ করে বা এই জাতীয় কাজ করে, টেকনিশিয়ান যারা আছে বা ইঞ্জিনিয়ার যারা আছে, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, বোর্ড ইঞ্জিনিয়ার, যাই বলি না কেন, তাদের কাছে নিয়ে যাবেন। তাদের কাছে বলবেন যে এই সমস্যা, তো তারা চেক করে সুইচটা চেঞ্জ করে দেবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। অনেক ইঞ্জিনিয়ারও বুঝতেছেন না কী সমস্যা, এটা আবার কী রোড নাকি, তো তাদের জন্য পরামর্শ এই সুইচটা নির্দ্বিধায় চেঞ্জ করে দেবেন আর বাকি সুইচগুলো চেক করে দেবেন, ইনশাল্লাহ একটা সমস্যার সমাধান হয়ে যাবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আর এই জাতীয় সমস্যা যদি আপনার নতুন করে কোনো সমস্যা পড়েন, তাহলে আমাকে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।